নমস্কার বন্ধুরা, আপনি কি গুজরাটে সুরাট সিটিতে বসবাস করেন? আপনি কি একদিনের ছুটিতে আপনার ফ্যামিলিকে সঙ্গে নিয়ে একটা খুব দারুণ জায়গা ঘুরতে চান? তাহলে এই ভিডিওতে যে জায়গাটা দেখাতে চলেছি এটা আপনার জন্য খুব বেস্ট অপশন হতে পারে। এটা হচ্ছে গুজরাটের সুরাট সিটির পাশে নবসারী জেলার বিলিমোরা থেকে ওঘাই প্রায় 111 সাল পুরানো টয় ট্রেনের সফর, যেটা কিনা ঘন জঙ্গলের মধ্য দিয়ে চার সাইডে সবুজে আচ্ছন্ন একটা খুব মনোরম পরিবেশের মধ্য দিয়ে খাল বিল সুন্দর একটা নদীর উপর দিয়ে, যেটা আপনার সফরকে খুবই ইয়াদগার। সঙ্গে রয়েছে গুজরাটের খুবই ফেমাস ওয়াটারফল গিরা ওয়াটারফল, যেটা আপনাকে খুবই মুগ্ধ করে দেবে। চলুন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও পছন্দ হলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনকে প্রেস করে দেবেন এরকম ভিডিওর আপডেট। বাংলার বিখ্যাত ইউটিউবার শুভজিৎ দার আমি এই সফরটাতে রয়েছি। ভিডিও ব্লগ আর দাদা খুব খুশি দেখতে পাচ্ছেন। দাদার সাথে এখন আমরা যাচ্ছি টুরিস্ট কোচে, যেটা একবারে পিছে রয়েছে, সামনে ছিল জলের প্যান্ট বগি। আর দেখতে পাচ্ছেন ফাইনাল দোস্ত ওঘাই স্টেশন পৌঁছে গেছি। এই দেখুন ভিড়টা। আর মর্নিং দোস্ত, আর একটা নতুন ভিডিওতে ফিরতে স্বাগত। দেখতে পাচ্ছেন অভিজিৎ দা, আমরা রেডি হয়ে গেছি। আজকের ডেস্টিনেশন থেকে বুঝতে পারছেন কোথায় যাব আমরা। চলুন, আমাদের ট্রেন রয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে, এটা হচ্ছে সুরাট স্টেশন। তখন সকাল 8:30 শুভজিৎ দা আর আমি পৌঁছে গেলাম সুরাট রেলওয়ে স্টেশন। 8:45 ছিল দাহানি রোড সুপারফাস্ট এক্সপ্রেস, যেটা আমাদের 1 ঘন্টায় পৌঁছে দেবে বিল্লিমারা জাংশন। চলুন ভিডিওটাকে আগে দেখতে থাকুন। জার্নি শুরু হয়ে গেছে, এখন ট্রেনে বসে আছে। আর এখানে বসে এখানে বসে 930 দাহানু রোড সুপারফাস্ট এক্সপ্রেস সুরাট থেকে ছাড়ার পর দাঁড়াবে নবসারী জাংশন, তারপরে পৌঁছে যাবে বিল্লিমারা জাংশন, যেখান থেকে 111 সাল পুরানো টয় ট্রেনের সফর আমরা করতে চলেছি। ট্রেনের সফর করতে করতে দেখা হয়ে গেল টিটি ভাইয়ের সঙ্গে, যিনি আমাদের কাছ থেকে জানকারি নিচ্ছিলেন ব্লগ কিভাবে শুট করা হয়। উনিও একটা ব্লগ চ্যানেল ওপেন করতে চাই। দাদা অনেক কিছু টিপসও বলে দিল কিভাবে। थोड़ा फुटपाथ चल रहा था, हम लोग ऐसे ट्रैवलिंग करते हैं। সুরাট থেকে জার্নি করে দাদা আমি চলে এসেছি বিলিমরা জাংশন, দেখতে পাচ্ছ। আর এই ট্রেনটা এসছে, এই ট্রেনটা দেখতে পাচ্ছ ছেড়ে দিয়েছে, এটা মুম্বাই যাচ্ছে। আর আমরা সুরাট থেকে এসেছি, এখন দেখতে পাচ্ছ এটা বিলিমরা জাংশন। I feel like I'm losing my mind. Is everybody একটা 150 সাল পুরানো ট্রেন আছে, ওটাতে জার্নি করব। আর এটা হচ্ছে মেল লাইন মুম্বাই যাওয়া সুরাটের। আর ওই ওভারব্রিজটা পেরে ওই সাইডে যাব, ওটা হচ্ছে ওই ওঘাই যাওয়ার স্টেশনটা। এটা please Lord give me a sign, a sign. দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকিট কাউন্টার। আর এই দেখতে পেয়েছেন টিকিট নিয়ে নিয়েছি, একটা আমার আর একটা দাদা রয়েছে, দুটো টিকিট 20 টাকা করে জেনারেল টিকিট। আর এই ওভারব্রিজটা পেরিয়ে এসেছি, ওটা হচ্ছে মেল লাইন। এটা তার সাথে বিলিমোরা জাংশনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন স্টেশন বিলিমোরা। আর ট্রেনটা কিছুক্ষণের মধ্যে আসবে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা। দেখতে পাচ্ছেন ট্রেনটা এখন ঢুকছে। পুরো 150 বছর পুরানো ট্রেন, আর খুব একটা সুন্দর জার্নি হবে। দাদা ওইখানে দাঁড়িয়ে আছে, ব্লগ বানাচ্ছে। ট্রেনটা কিন্তু ইঞ্জিনে চলে, এতে কোনো ইলেকট্রিকের ব্যবস্থা এখনো নেই, কারণ ঘন জঙ্গলের মধ্যে যায়, তাই ইলেকট্রিকের ব্যবস্থা নেই। देख सकते हो এইটা হচ্ছে সেই ভিস্টাডোম কোচ, যেটাকে বলে ট্রাভেলিং কোচ, টুরিস্ট কোচ। বন্ধুরা টুরিস্ট কোচ, আর সামনে 4টা জেনারেল বগি রয়েছে, 1 2 3 4, আর এটা হচ্ছে টুরিস্ট কোচ।
দেখতে পাচ্ছি ট্যুরিস্ট কোচের টিকিট কিন্তু অনলাইনে আগে থেকে বুক করতে হয়, 350 টাকার টিকিট। এই ট্রেনটার টাইম টেবিল আপনাদের বলে দেওয়া ভালো। এই ট্রেনটা প্রতিদিন 10টা 10-এ বিলিমোরা জাংশন থেকে রওনা শুরু করে, যেটা কিনা 1:30 থেকে 2টোর মধ্যে ওঘাই জাংশন পৌঁছে যায়। এই মাঝখানে মাত্র 65 কিলোমিটার সফরে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা টাইম লেগে যায়, কারণ এই ট্রেনটা খুবই ধীরে গতিতে চলে। মাঝখানে 9 জায়গায় টপিস দেয় আর প্রতি আওয়ার 30 কিলোমিটার বেগে চলে। পড়ার ভয় থাকে না, দেখি ট্রেনটা তুমি ক্যাপচার করতে পারছো। এই যে সত্যি কথা বলতে বন্ধুরা, স্টেশন দেখতে পাচ্ছেন, বোঝাই যাবে না, পুরো গাছপালা। আর এমন একটা ট্রেনের মধ্যেই টিকিট কাউন্টার। এই দেখুন, এখানে সবাই টিকিট কাটার জন্য এসছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে পয়সা দিয়ে টিকিট পাওয়া যায়। বেরিয়ে যাচ্ছি রানকুয়া জাংশন। দেখতে পাচ্ছেন দাদার সাথে এখন আমরা যাচ্ছি টুরিস্ট কোচে, যেটা একবারে পিছে রয়েছে, সামনে ছিল জেনারেল বগি। আর দেখতে পাচ্ছেন I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to grey as you fade away, as you fade away. Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Got a build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought. ট্রেন অনেক লেটে চলছে, আর লগভগ আর 10-20 মিনিটের মধ্যে পৌঁছে যাবো। এখন পুরো ঘন জঙ্গল আসছে, আর একটা সুন্দর নদীও আসবে এখনই। এখন ক্রস করছি তলা আমলা। খুব ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কত ঘন জঙ্গল। এখন অম্বিকা রিভার ক্রস করব। এখন আমরা চলে এসেছি ওই ফেমাস রিভার, অম্বিকা রিভার, যার উপরে গিরা ওয়াটারফল গড়ে উঠে আমরা দেখতে যাব কিছুক্ষণের পরে। দেখুন নদীর সিন, জায়গাটা ওয়াও, क्या सीन है।
এই है दोस्तों अम्बिका रिवर, এই है अम्बिका रिवर। এখন দেখতে পাচ্ছেন দুমগারদা স্টেশন চলে এসেছি। স্টেশনগুলো কেমন লাগছে? ন্যাচারাল বিউটি একদম, খুব ন্যাচারাল বিউটি। এই ঘরটা দেখুন কেমন পরিত্যক্ত ঘর এগুলো। আগে এগুলো ইউজ হতো, এগুলো অ্যাকচুয়ালি অফিস ছিল আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এখানে এই লাইনে বেশি ট্রেন যাতায়াত করে না বলে এই ঘরগুলো পরিত্যক্ত হয়ে গেছে, ইউজ হয় না। ইউজ হলে হয়তো ঠিকঠাক মতন ভাবে মেরামত করা যেত। খালি ভিউটা দেখুন সামনের। গেছি, দেখতে পাচ্ছেন দুমগাগরা স্টেশন এর কাছে, আর এরপরেই পৌঁছে যাব ওঘাই স্টেশনে। আর দাদা দেখছে এখানে ব্লগ বানাচ্ছে। ফাইনাল দোস্ত ওঘাই স্টেশন পৌঁছে গেছি। এই দেখুন ভিড়টা দেখতে পাচ্ছেন। এই ভাই হিন্দি ব্লগার है আর আমাদের দাদা। भाई का क्या नाम है चैनल का? GB007 व्लॉग्स। भाई का भी यूट्यूब चैनल है, देख सकते हो। भाई भी आ गया हम लोग के साथ ओघाई। और এখন আমরা যাব গিরা ওয়াটারফলে। এখন ওয়াটারফলে যাব তো। এখানে বাইরে বেরোলে বলছে জিপ পাওয়া যাবে, দেখা যাক কেমন জিপ পাওয়া যায়, তারপরে আমরা চলে যাব। আর এখান থেকে মনে হয় অনেক ট্যুরিস্ট এসেছিল, সবাই আবার রিটার্ন যাচ্ছে। আমরা এখন ট্রেনটা অনেক লেট করে দিয়েছে, এখন 2টো বাজতে যাচ্ছে। আর এখন বৃষ্টিও শুরু হয়েছে হালকা। দেখেছেন দাদা, আমি পৌঁছে গেছি আর বাইরে গিয়ে জিপ ধরবো। আর ভিড়টা খেলেই দেখুন আজকে। ওঘাইতে নেমে আমরা একটা গাড়ি বুক করে নিয়েছি, যেটা আমাদের কাছ থেকে 300 টাকা নিচ্ছে। আর মোটামুটি এখন গিরা ওয়াটারফলে যাচ্ছি, তারপর আবার এখানে রিটার্ন এসে বাস স্ট্যান্ড থেকে আমরা যাব সাপুতারা। छोड़ के जाऊंगा क्या 55 किलोमीटर होता है। 55 किलोमीटर जाने का और 55 किलोमीटर आने का, 110 किलोमीटर होता है। फिर मेरे I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away, as you fade away. Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you but I can't.
জায়গাটায় 10 টাকা করে টিকিট নিতে হচ্ছে, যে আসুক। তারপরে আমরা এই দিক দিয়ে গিয়ে এইদিকে এন্টার নিচ্ছি। আর এখানে আমরা আন্টির কাছ থেকে শরবত খেলাম। শরবত ভালো হয়েছে। এখন বন্ধুরা চলে এসেছে গিরা ওয়াটারফলের কাছে। দাদা এই দেখতে পাচ্ছেন সামনেই গিরা ওয়াটারফল। দেখতে পাচ্ছেন এই পেছনে দাদা আমি বসে আছি। এটা হচ্ছে সেই অম্বিকা রিভার, যার উপর দিয়ে সকালে আমরা ট্রেনে করে ক্রস করছিলাম। দেখতে পাচ্ছেন রিভারটা। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। এর পরের পর্ব রয়েছে কিভাবে ওঘাইয়ের গিরা ওয়াটারফল থেকে সাপুতারা পৌঁছালাম বাসে করে। ও পাহাড়ি রাস্তা দিয়ে এক রোমাঞ্চকর এক জার্নি, একটা দারুণ অভিজ্ঞতা। এখন হাঁটতে বেরিয়েছি, চার সাইডের একটু মহলটা দেখুন। এগুলো মেঘ না কুয়াশা? এইগুলো হচ্ছে মেঘ। এটা মেঘ। হ্যাঁ। আর মেঘ আমাদের সামনে ঘুরে বেড়াচ্ছে আমাদের মতন, তাই তো? অবশ্যই।